তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমাদের যে কনুর পাখি আছে, তো কনুর পাখিগুলো মানে কি ডিম দিয়েছে। আমি বাড়িতে ছিলাম না, তো কয়টা কি ডিম দিয়েছে বা কী রেজাল্ট আজকে দেখবো। তো চলো দেখি। কালকে রাতে আমি এসেছি, তার জন্য দেখা হয়নি, তো আজকে সকাল সকাল দেখতে চলে এসেছি। তো এটা আমার দেখি কী রেজাল্ট। এই যে দেখো বসে আছে, এই যে ডিম নিয়ে বসে আছে। তো এখন ডিম দেখাতে চাইছে না, দেখাবে একটু তোমাদের ডিম। ওই দেখো, ওই যে কয়টা ডিম দিয়েছে তাও জানি না, বাট দিয়েছে। থাক, ওদের বেশি ডিস্টার্ব করা যাবে না, আর ওদের একটু নেস্টিং দিতে হবে।